আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের এই ভিডিওটি। তো ভাইরা, যে ছাগল দেখতে পাচ্ছেন এটা হলো বিটেলের একটা ছাগল, হোয়াইট আইস, আর দুই দাঁতের ছাগল, 1 থেকে 1.5 মাসের গাভিন, আর হাইট হইব 33-34, আর ওজনও এইভাবে হবো। এই প্রথমবার বাচ্চা দিত। ছাগলটা দেখতে অনেক সুন্দর বা স্বাস্থ্য ভালো। আর এই যেটা দেখছেন এটা হলো গুজরি ছাগল। এটা 2 দাঁতের ছাগল, এটাও 33-34 হাইট, ওজন এইভাবে হবো। আর এটা কিন্তু আবার গাভিন ছাগল নয়, এখনও গাভিন হয় নাই, হিটে আছে বর্তমানে, হয়তো সপ্তাহের ভিতরে হয়তো গাভিন হতে পারে। আর এটা গাভিন ছাগল, এটা শিরোহী, এটা 4 দাঁতের ছাগল, 2 নম্বর বিয়ান বাচ্চা দিবে, 1 থেকে 1.5 মাসের গাভিন। এটাও হাইট হলো 33-34 হবে, ওজনও এইভাবে। আর এটা তো ওজন হইল 50-এর মতো হবে। আর এটা তুতাপুরি, এটা 3 মাসের উপরে হয়েছে, গাভিন ছাগল। আর এটাও তো বাচ্চালা একটা ছাগল, তো 2 বাচ্চা ছিল, একটা বাচ্চা আগে বিক্রি হয়েছে আর একটা আছে। ছাগলটা বর্তমানে হিটে আছে, তো পাটা হলে হয়তো গাভিন হয়ে যাবে। তো এটা হলো 4 দাঁতের ছাগল, এখনও দুধ খাওয়াচ্ছে। তো ভাইরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না। আর এই যেগুলা দেখলাম এইগুলো হইল নতুন কালেকশন, মোটামুটি 3-4 দিন হয়েছে মাল আসার। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে তাহলে যোগাযোগ করলে পেয়ে যাবেন। যে কোনো ভিডিওর চাইলে আমি দিতে পারবো। আর একটা অনুরোধ করছি, যদি 3-4 হাজারের ভিতরে যদি কারোর ছাগল লাগে তাহলে আমার কাছে ছাগল পাবেন না। 3-4 হাজারে এগুলা ছাগল পাওয়া যায় না। তো ভাইরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আগামী দিনে আরও নতুন নতুন কালেকশন দেখতে পারবেন ছাগলের। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।